এখনও একটু একটু বৃষ্টি পড়ছে। আর যখন থেকে বৃষ্টি হয়েছে না, এই বালতিটা বৃষ্টির জলে ভরে গেছে। এখন টাপুর টুপুর করে একটু একটু বৃষ্টি হচ্ছে। গাছগুলো কি সুন্দর খুশি না, হারা ভরা হয়ে গেছে। ওদের থেকে বেশি খুশি বোধহয় আমি হচ্ছি এদেরকে এত সুন্দর গ্রিন দেখে। খুব ভালো লাগছে। দেখি সবাই কেমন আছে। বাবু সোনারা, তোমরা সব কেমন আছো? ভালো আছো তো? দেখি কি ছিঁড়ে পড়ে গেছে। আজকেও মনে হচ্ছে ছিঁড়ে পড়ে গেছে বৃষ্টির জলে না। দেখো কদিন আগে এই গাছগুলো কেমন হয়ে গেছিল না, একদম। দেখো এইবারে চেঞ্জটা দেখো, একটু বৃষ্টির জল পেয়েছে, কি সুন্দর সব হয়ে গেছে। দেখেছো? এটাও হবে আস্তে আস্তে। এটা একদম ফ্যাকাশে হয়ে গেছিল। দেখো কি সুন্দর সব খুশি খুশি হয়ে গেছে। আমি এটা সেদিন লাগিয়েছিলাম, একটু ভুল হয়ে গেছিলো আমার। আমি তোমাদের সবাইকে বলছিলাম যে অম্বুবাচীতে মাটি খনন করতে নেই বলে, আমিও ভুলবশত এই গাছটা, জেড প্ল্যান্টটা না, টুকরোটা ভেঙে পড়ে গেছিলো। তো আমি সেটাকে মাটিতে লাগিয়ে দিয়েছিলাম। তো তোমাদেরকে বারণ করে আমিই লাগিয়েছিলাম। আমার হাজব্যান্ড তো খুব আমাকে বকাবকি করলেন যে তুমি তো জানো কেন করলে। বললাম ছাড়ো ওই সমস্ত, জমি করতে নেই কিন্তু টবের মাটি খুঁড়তে নেই, এটা কোনো কারণ না। এর পেছনে সায়েন্টিফিক কারণ তো আছে অবশ্যই। জমিকে রেস্ট দিতে হয়, তাকে কী হয়, বিশাল স্কেলে যেখানে চাষবাস হয় সেই জমিটাকে রেস্ট দিতে হয়। আমাদের তো ছোটো ছোটো টবের জন্য কোনো দোষ নেই। আমি আমার মতো তো এক্সকিউজ দিয়ে দিলাম, কিন্তু উনি তো সোনার লোক নন। উনি ভীষণ মানেন এই সমস্ত আমাদের রীতি রেওয়াজ, সব মানেন। কি বলছিল জানো? বলছিল অম্বুবাচীতে আমরা মাছ মাংস খাবো না। তো আমি বললাম কেন, এটা তো সবার জন্য নয়। কেননা তখন আমার দিদি শুনে বলছে এই জলটা এখানে দিয়ে দিই, যে না ওকে বলো এটা সবার জন্যই নয়। তো বোঝাতে তখন বুঝলো, বুঝলে? উনি হচ্ছেন এরকম একটা খুব মানে মানার রীতি রেওয়াজ সব কিছু মানে। দেখো এগুলো সব কেটে কেটে পড়ে গেছে। প্রত্যেকটা গামলাতে জল ভরে গেছে। এই জলগুলো, এক্সট্রা জলগুলো আমাকে কী করতে হবে, ফেলে দিতে হবে। দেখো জেট প্ল্যান্টটা খুব সুন্দর হচ্ছিল, আমি উপরে রেখেছিলাম। তো এখন উপরে এখানেই থাক, এখানে হ্যাং করা ছিল, এইখানটায় এই জায়গাটাতে ছিল, তোমরা আগে দেখেছো। দেখি গাছগুলোর পরিস্থিতি আজকে কি পর্যায়ে আছে। এটাতে অনেক জল ভরে গেছে, যেগুলোতে এক্সট্রা জল আছে এক্সট্রা জলগুলোকে ফেলে দিতে হবে, নাহলে এটা ক্ষতি হবে। বুঝতে পারছো? একটা একটা গাছ মাথাটা একটু ঢেকে নিয়েছি, যা বাবা দেখো যেটা হয়। ইস, এই দেখো আমার গাছ পড়ে ভেঙে চৌচির। এই প্লাস্টিকের গামলাগুলো না, এই দেখো ভেঙে গেছে, দেখেছো? প্লাস্টিকের গামলাগুলো এটাই প্রবলেম, একটার ওপরে পড়েছে সেটাও ভেঙেছে, যে গাছের ওপর পড়েছে সেই গাছটারও ক্ষতি হয়েছে। দেখো চলো কোনো ব্যাপার না। এদিকে ইনিও লটর পটর করছেন, এই দেখো এদিকে ইনিও লটর পটর করছেন। এনাকে তুলে আপাতত এখানে রাখি, পরে দেখা যাবে। এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বেশিক্ষণ কাজ করা যাবে না। ওহো দেখো আজকে চায়না রোজ ফুটেছে, দেখো 5 to 9 পর্তুলাকা, মসরোজ, অনেকগুলো নাম আছে এর, তাই না? মসরোজও বলা হয়, পর্তুলাকা বলা হয়, আমরা চায়না রোজ বলতাম। আর 9 to 5, তাই না? দেখো আরেকটা সারপ্রাইজ তোমাদের জন্য আছে। এই দেখো আমার কি ফুল, এটা দেখো ফুটেছে, দেখেছো? আমি বলছিলাম সাইজ ছোট হয়েছে, কিন্তু আজকে বেশ সুন্দর বড় সাইজ দেখাচ্ছে। দেখো একটা কুঁড়িও আছে। যাক ভালো হলো, এতগুলো গাছের মধ্যে আমার এই গাছটা একটু ভালো যাচ্ছে। তুলসী গাছটা দেখি তো, তুলসী গাছটাও ভালো যাচ্ছে। আরে বাপরে,
কোথা থেকে জল পড়ছে, এরে বাবা রে বাবা, দেখো এখান থেকে জল পড়ছে, আমার গায়ে পড়লো জলটা পুরো। তুমি যতই সুন্দর করে টেনে টুনে বাঁধো, আবার কি করতে হবে, এটাকে টেনে বাঁধতে হবে। প্লাস্টিক উড়ে চলে গেছে, ওদিকে প্লাস্টিক খুলে পড়ে গেছে, চলো কোনো ব্যাপার না, এইগুলো আমার बस का नहीं है, ये मेरा बस का नहीं है, ये मेरा पतिदेव का बस का है। ये सब बाँधे सब কিছু ওই করে দেয়, আমাকে হেল্প করে দেয়।